jaya panchatata jaya panchatata jaya panchatata jaya panchatata Jaya Prahlad Maharajaya, Prahlad Maharajaya, Prahlad Maharajaya, Prahlad Maharajaya, Jaya Prahlad Maharajaya, Prahlad Maharajaya, भक्ति सिद्धांत सरस्वती ठाकुर श्री प्रभुपाद की श्री श्री गौर किशोर दास बाबाजी महाराज की श्री सच्चिदानंद भक्ति विनोद ठाकुर की श्री श्री जगन्नाथ दास बाबाजी महाराज की अनंत कोटि वैष्णव बिंद की नामाचार्य श्री हरिदास ठाकुर की प्रेम से कह श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्री असदी गौर भक्त बिंदु की श्री श्री राधा कृष्ण गोप गोपीनाथ श्याम कुंड राधा कुंड गिरी गोवर्धन की वृंदावन मथुरा धाम की मायापुर नवद्वीप धाम की राधा माता वस्तुसुखी पंचतत्व की प्रहलाद नृसिंह देव की जगन्नाथपुरी धाम की जगन्नाथ बलदेव सुभद्र माई की गंगा माई की यमुना माई की भक्ति देवी की तुलसी महारानी की ग्रंथराज श्रीमद भागवतम की हरिनाम संकीर्तन की हरे कृष्ण महामंत्र की नित्याय गौर सीतानाथ प्रेमानंदे हरि आल ग्लोर स्तुति आसमल आल ग्लोर स्तुति आसमल आल ग्रह स्तुति आसमल आल ग्रह से अल गई से अल गई श्री श्री गौरंग एंड श्री प्रभुपाद की जय ओम अज्ञान तिमिरंधस्य ज्ञानांजन शलाकया चक्षुरोन मिलितं जना तस्मै श्री चैतन्य मनोभीष्टं स्थापितं जना भूतले स्वयं रूप पदामयं ददाति सर्वदान्ति वंदेयं श्रीगुरु श्रीयुत पदकमलं श्रीगुरुं वैष्णवांश्च श्रीरूपं सग्रजातं सगणं रघुनाथं नितं त्वं सजीवं साद्वैतं सवधूतं परिजना सहितं कृष्ण चैतन्य देव श्री राधा कृष्ण पदं सगण ललिता श्री विशाखा नितांश नमं विष्णुपदाय कृष्णपृष्ठाय भूतले श्रीमते भक्तिवेदांत स्वामी नामिने नमस्ते सरस्वती देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देशतारिणे वंशा कल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्येव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः विन्दायै तुलसीदेव्यै प्रियाय केशवश च विष्णुभक्ति पदे देवी सत्यवत नमो नम महावदन्याय कृष्ण प्रेम पदायते कृष्णाय कृष्ण चैतन्य नाम्ने गौरति से नम हे कृष्ण करुणा सिंधु दीनबंधु जगत्पते गोपेश गोपिकाकांत राधाकांत नमस्ते तत्वकांचन गौरंगी राधे वृंदावनेश्वरी विश्वानु सुते देवी प्रणमामी हरि जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्री व्यासादि गौर भक्त बिंद हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे ओम नमः भगवते वासुदेवाय
ओम नमो भगवते वासुदेवाय, ओम नमो भगवते वासुदेवाय। नारायणं नमस्कृतं नरं चैव नरोत्तमं देवीं सरस्वतीं व्यासं तथा जयः मुदीरः। नष्टप्रायेषु अभद्रेषु नित्यं भागवत सेवा भगवतीरुत्तमश्लोके भक्तिर्भवती मेस्तु। नारायणं नमस्कृतं नरं चैव नरोत्तमं देवीं सरस्वतीं व्यासं तथा जयः मुदीरः। नमं विष्णुपदाय कृष्णपृष्ठाय भूतले श्रीमते जयपदाकरस्वामीति नमः। नमाचार्यपदाय नित्याय कृपापदाय घोरकथा धामदाय नगरग्राम तारि। हरे कृष्ण। আমরা প্রতিদিনের নাই সকালে ভাগবত এবং সন্ধ্যায় গীতা পাঠ হয়। ভাগবতমের অষ্টম স্কন্ধ চব্বিশ অধ্যায়ের ১৬ থেকে ৩০ পর্যন্ত আমরা পাঠ করে শ্রবণ করব। তো এখানে অনেকগুলি শ্লোক আছে, এগুলি আমি একাবার নিজে পড়ব এবং অন্তিম শ্লোকটা আমরা সবাই একসঙ্গে পাঠ করব। এই অধ্যায়ের নাম হচ্ছে ভগবানের মৎস্যাবতার। তো আমি আর সংস্কৃতগুলো পড়ছি না, শুধু অনুবাদই পড়ছি। ১৬ নম্বর, সেই দয়ালু রাজা সেই মৎস্যের সকাতর বাক্য শ্রবণ করে তাকে একটি এই ঘটনাগুলি অনেকবারই আলোচনা হয়েছে কয়েকদিন ধরে, তো সেগুলি আবার মানে ক্রমাগত এখানে শ্লোক আকারে বর্ণনা করেছেন, সেই অনুবাদগুলোই পড়া হয়েছে। একটি কলেশের জলে রেখে তার আশ্রমে ফিরে এসেছিলেন, নিয়ে এসেছিলেন ১৭। কিন্তু সেই মৎস্যটি এক রাত্রে এত বর্ধিত হয়েছিলেন যে সেই কমণ্ডলটিতে তিনি আর স্বচ্ছন্দে বিচরণ করতে পারছিলেন না। কেন ভগবান অনরণীয়ান মহাতমণীয়ান, ছোটোর থেকে ছোট হইতে পারে আবার বড়োর থেকে বড় হইতে। তিনি যখন রাজাকে এইভাবে বলছিলেন ১৮, হে রাজন, আমি এই কমণ্ডলতে কষ্টের সঙ্গে বাস করতে ইচ্ছা করি না, অতএব যেখানে আমি স্বচ্ছন্দে বাস করতে পারব সেই প্রকার একটি বৃহৎ জলাশয়ের অন্বেষণ করুন। শ্লোক ১৯। তখন রাজা সে মৎস্যটিকে কমণ্ডলি থেকে বার করে একটি বিরাট বিশাল কূপে নিক্ষেপ করলেন, কিন্তু মুহূর্তের মধ্যে সেই মৎস্যটি তিন হস্ত পরিমাণ বর্ধিত হয়েছিলেন। শ্লোক ২০। মৎস্যটি তখন বললেন, হে রাজন, এই জলাশয়টি আমার সুখে বাস করার উপযুক্ত নয়, দয়া করে আপনি আমাকে আরও বিস্তৃত একটি জলাশয় প্রদান করুন, কারণ আমি আপনার আশ্রয় গ্রহণ করেছি। যে সকলকে আশ্রয় দেন সে আজ ভক্তের আশ্রয় নিচ্ছে, ভক্ত আর ভগবান সবসময়ই পাশাপাশি, উভয়েই নিত্য। শ্লোক ২১। হে মহারাজ পরীক্ষিত, রাজা তখন সেই মৎস্যটিকে কূপ থেকে উত্তোলন করে একটি সরোবরে নিক্ষেপ করেছিলেন, কিন্তু মৎস্যটি তৎক্ষণাৎ সেই জলের সীমা অতিক্রম করে বর্ধিত হয়েছিলেন। শ্লোক ২২। মৎস্যটি তখন বললেন, হে রাজন, আমি এক বিশাল জলচর, এই জলাশয় আমার জন্য মোটেই উপযুক্ত নয়, এখন দয়া করে আপনি আমাকে রক্ষা করার কোনো উপায় উদ্ভাবন করুন, আপনি আমাকে কোনো অক্ষয় সরোবরে স্থাপন করুন। ২৩ নম্বর, মৎস্যটি এইভাবে অনুরোধ
করলে রাজা সত্যব্রত, তখন তাকে সবচাইতে বড় জলাশয়ে নিয়ে গিয়েছিলেন, কিন্তু সেই স্থানও তার পক্ষে পর্যাপ্ত না হয় রাজা তখন সেই মৎস্যকে, মহামৎস্যকে সমুদ্রে নিক্ষেপ করেছিলেন। শ্লোক ২৪। সমুদ্রে নিক্ষেপকালে সেই মৎস্য রাজা সত্যব্রতকে বলেছিলেন, হে বীর, এই জলে অত্যন্ত বলবান মকরাদি জলজন্তু আমাকে ভক্ষণ করবে, এতএব আমাকে এই স্থানে ত্যাগ করা আপনার উচিত নয়। মৎস্য শ্লোক ২৫। মৎস্যরূপী ভগবানের এই প্রকার মধুর বাক্য শ্রবণ করে বিমোহিত রাজা তাকে জিজ্ঞাসা করেছিলেন, আপনি কে? আপনি কেবল আমাদের মোহিত করছেন। শ্লোক ২৬। হে ভগবান, একদিনে আপনি শতজন পরিমিত বিস্তৃত হয়ে নদী এবং সমুদ্রে জল আচ্ছাদিত করেছেন, পূর্বে আমি কখনো এই প্রকার জলতরকে দেখি নাই অথবা শ্রবণও করিনি। শ্লোক ২৭। আপনি নিশ্চয়ই সাক্ষাৎ ভগবান অব্যয় নারায়ণ শ্রীহরি, সমস্ত জীবের প্রতি আপনার কৃপা প্রদর্শন করার জন্য আপনি এখন জলচর রূপ ধারণ করেছেন। শ্লোক ২৮। হে সৃষ্টি স্থিতি এবং বিনাশের ঈশ্বর, হে পুরুষোত্তম, হে বিষ্ণু, আপনি আমাদের মতো ভক্তদের একমাত্র নায়ক এবং গতি, তাই আমি আপনাকে আমার সশব্দ প্রণতি নিবেদন করি। শ্লোক ২৯। আপনার সমস্ত লীলা এবং অবতারগণ সমস্ত জীবের মঙ্গলের জন্য প্রকাশিত হয়, তাই হে ভগবান, কী উদ্দেশ্যে আপনি এই মৎস্যরূপ ধারণ করেছিলেন তা আমি জানতে ইচ্ছা করি। এবং ৩০ নম্বর শ্লোকে বড়ে দিয়ে আছে, নহেতে দং অরবিন্দাক্ষ পদ সমর্পণং। মিশা ভবে সর্বসুহৃদ প্রিয়াত্মন, যতে তেরা সং পৃথক আত্মা সুতাম, ইদৃদৃশ যত বপুর অদ্ভুত হিংন, না তেহরদ বিন্দাক্ষ পদ সমর্পণং। মিশা ভবে সর্বসুহৃদ প্রিয়া আত্মন, যতে চরে সং পৃথক আত্মনং সদাম, যদৃদৃশ যত বপুর অদ্ভুত হীন, নহে তর বিন্দাক্ষ পদ উপসমর্পণং। মিশা ভবে সর্বসুহৃদ প্রিয়াত্মনম, যতে তের সাং পৃথক পৃথক আত্মনাংশতাম, মদিদৃশ মদ বপুর অদ্ভুতহীন। একজন প্রভু বলবেন, একজন মাতাজি বলবেন, নয়ে তর্বিংশ পদ সমর্পণ, মিশা ভবে সর্বসুহৃদং প্রিয়াত্মন, যতে সরে সং পৃথক আত্মনাং সতং, মদৃশং যদ বপুর অদ্ভুতং হীন। তদে নরবিন্দাক্ষ পদ না সমর্পণং, মিশা ভবে সর্বসুহৃদং প্রিয়াত্মন, যতে তরে সং পৃথক আত্মনাং সতং, মদৃশ যদ বপুর অদ্ভুতং হীন। এই শ্লোকের শব্দার্থ অনুবাদ তাৎপর্য ভক্তি বেদান্ত স্বামী শিল প্রভুপাদ কর্তৃক। জয় শিল প্রভুপাদকে। ন কখনোই না, তে আপনার অরবিন্দাক্ষ অক্ষ, হে পদ্মপুলাশলোচন প্রভু, পদ উপর সমর্পণম, শ্রী পাদপদ্মের পূজা,
মিশা অনর্থক ভবেদ হতে পারে সর্বশ্রীত সকলের বন্ধু প্রিয় সকলের প্রিয় আত্মন সকলের পরমাত্মা যথা যেমন ইতরেশাম অন্যদের দেবতাদের পৃথক আত্মানাম আত্মা থেকে ভিন্ন জড় দেহধারী জীব সতাম যারা চিন্ময় স্তরে স্থিত তাদের অদৃশ্য আপনি প্রকট করেছেন যত যা বপু শরীর অদ্ভুতম আশ্চর্যজনক হি বস্তুতপক্ষে ন আমাদের অনুবাদ হে পদ্মপুলাশলোচন প্রভু দেহাত্মবুদ্ধি সম্পন্ন দেবতাদের আরাধনা সর্বতোভাবে ব্যর্থ কিন্তু যেহেতু আপনি সকলের পরম বন্ধু পরম প্রিয় এবং পরমাত্মা তাই আপনার শ্রী পাদপদ্মের আরাধনা কখনো ব্যর্থ হয় না সেই জন্য আপনি এই বিচিত্র মৎস্য রূপে প্রকাশিত হয়েছেন বলুন হে পদ্ম পলাশলোচন প্রভু ধ্যাত্মবুদ্ধি সম্পন্ন দেবতাদের আরাধনা সর্বভাবে ব্যর্থ কিন্তু যেহেতু আপনি সকলে পরম সুহিত পরম প্রিয় এবং পরমাত্মা তাই আপনার শ্রী পাদপদ্মের আরাধনা কখনো ব্যর্থ হয় না সেই জন্য আপনি এই বিচিত্র মৎস্য রূপে প্রকাশিত হয়েছে তাৎপর্য ইন্দ্র চন্দ্র সূর্য আদি দেবতারা ভগবানের বিভিন্ন অংশ জীব ভগবান জীবের মাধ্যমে নিজেকে বিস্তার করেন নিত্য নিত্যানানাং চেতন চেতনানাম তার সবিশেষ বিষ্ণু তত্ত্বরূপ যা সর্বতোভাবে চিন্ময় তাদের বলা হয় সাংশ এবং জীবেদের বলা হয় বিভিন্নাংশ কোনো কোনো বিভিন্নাংশ রূপ চিন্ময় এবং কোনো কোনো বিভিন্নাংশ রূপ জড় পদার্থ আত্মার সমন্বয় জড়জগতে বহু জীবাত্মা মায়াসৃষ্ট জড়দের থেকে ভিন্ন এইভাবে স্বর্গলোকের দেবতারা এবং নিম্নলোকবাসী জীবদের প্রকৃতি একই রকম কিন্তু তা সত্ত্বেও এই লোকের মানুষেরা কখনো কখনো স্বর্গলোকের দেবতাদের পূজা প্রতি আকৃষ্ট হয় আসক্ত হয় এই প্রকার পূজা অনিত্য তাই এই গ্রহের লোকের মানুষদের যেমন দেহের পরিবর্তন হয় তথা দেহান্তর প্রাপ্তি তেমনি ইন্দ্রচন্দ্র বরুণ আদি দেবতাদেরও যথাসময়ে দেহের পরিবর্তন হবে সেই সম্বন্ধে ভাগবত গীতায় উল্লেখ করেছে অন্তবর্তু ফলেংতেশাং তদ্ভবত অল্প মেদেশম অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা দেবতাদের পূজা করে এবং তার ফল সীমিত ও অনিত্য কামস্তস্ত হিতজ্ঞানা প্রবর্ধন্তে অন্য দেবতা যারা দেবতাদের প্রকৃতি সম্বন্ধে অবগত নয় তারা কিছু জড় উদ্দেশ্য সাধনের জন্য দেবতাদের পূজা করে কিন্তু এই প্রকার পূজার ফল কখনোই নিত্য নয় তাই এখানে বলা হয়েছে যথেতরসাং পৃথক আত্মনং সুতাম পদ সপর্বণং মিশাং ভবেত অর্থাৎ যদি কাউকে পূজাই করতে হয় তাহলে ভগবানের পূজা করা কর্তব্য তখন তার পূজা কখনোই ব্যর্থ হয় না স্বল্পমস্র ধর্মস্র ত্রায়তে মহাত ভয়াত ভগবানের পূজা করার স্বল্প প্রয়াসও চিরস্থায়ী সম্পদ তাই ভাগবতমে নির্দেশ দেওয়া আছে তক্তা সদর্ণম চরণাম্বুজ হরে ভগবান শ্রীহরির পাদপদ্মের আরাধনা করাই কর্তব্য তা যদি বিশেষ শরীরের যে ধর্ম তা ত্যাগ করো ত্যাগ করতে হয় তাহলে তা করা উচিত দেহের পরিপ্রেক্ষিতে যে পূজা তা অনিত্য তার ফল কখনো চিরস্থায়ী হয় না কিন্তু ভগবানের আরাধনার ফলে অন্তহীন লাভ হয় এখানে প্রভুপাদের পাঞ্জল তাৎপর্য সমাপ্ত এখানে মূলত বলা হচ্ছে যে দেবতাদের পূজা অনিত্য আর ভগবানের পূজা নিত্য তা কখন ব্যর্থ হয় না
তাহলে প্রভুপাদ কিছু উল্লেখ করছেন সর্বমস্য ধর্মস্য তাহাতি ভয়। আরও অনেক আছেন, প্রভুপাদ আমাদের এটা একটা নির্দেশনা গাইড দিয়েছে, প্রভুপাদ তো সব কিছু জানেন। তো ভাগবতমে বলেছে এ তরমূল নিষেচন টিপ্পন্তি তৎস্কন্দ ভুজ উপাসকা প্রাণোপারশ্চ অতেন্দ্রিণাং ততৈব সর্ব অর্ণম অচ্যুত পূজা। যদি গাছের গোড়ায় জল ডালা হয় তাহলে পাতা ডাল শাখা সবই সন্তুষ্ট হয়ে যায়। সেরকম যদি উদরে খাবার দেওয়া হয় তাহলে সমস্ত শরীরটাই সন্তুষ্ট। সেরকম যদি কেউ প্রেমময়ী ভগবানের ভক্তিযুক্ত সেবা সম্পাদন করেন তাহলে ভগবানের যে অংশ দেবতারা বা জীব সকল তারা আপনা আপনি সন্তুষ্ট হয়ে যায়। তাহলে আলাদা করে দেবতাদের পূজা করার কোনো প্রয়োজন নেন। জয় নৃসিংহদেব ভগবান কি টাইম হলে বলে দেবেন। আচ্ছা, তো কখনো কখনো আমাদের কাছে প্রশ্ন আসে ভক্তদের কাছে যে কৃষ্ণ ভাবনামৃত সঙ্গের দেবদেবের কেন পূজা আরাধনা হয় না, শুধু কৃষ্ণেরই আরাধনা পূজা হয়। তো এখানে প্রভুপাদ তাৎপর্য বলছে এইটার উত্তর এই গাছের গোড়া জল দেওয়ার জন্যে, এইটি হচ্ছে উপযুক্ত দৃষ্টান্ত। তো কখনো কখনো গীতায় বলা হচ্ছে যে পুনরুদ্ধায় এক নম্বর শ্লোকে যে ঊর্ধ্ব মূলম অস অস শাখাম, তো এই জড়জগৎটা যে জড়জগতের গাছের ডালপালাগুলি নিচের দিকে এবং তার উৎস হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। তো গীতাতে দশম অধ্যায়ে দশের আটে বলছে অহং সর্বস্ব প্রভব মত সর্বং প্রবর্ততে, তো আমি হচ্ছি জড় এবং চিন্ময় সমস্ত কিছুর সৃষ্টির উৎস, ভগবান হচ্ছেন সব কিছু সৃষ্টির উৎস। তো ভগবানের সেবা পূজা করা হলে আর অন্য অন্য দেবদেবীর সেবা পূজার কোনো প্রয়োজন নাই। তো কখনো কখনো এরকম তর্ক আসে যে কর্ম অ্যান্ড জ্ঞানের কার্য সম্পাদনের জন্য ভক্তি মিশ্রের প্রয়োজন, আর পরবর্তীতে আবার এইরকমই তর্ক আসে যে ভক্তি কার্য সম্পাদনের জন্য জ্ঞান এবং কর্মের প্রয়োজন। না, প্রকৃত কথা হচ্ছে, আসল কথা হচ্ছে যদি কেউ ভক্তি করে তাহলে জ্ঞান আর কর্মের প্রয়োজন হয় না, আর ভক্তি কর্মের জ্ঞানের অপেক্ষাও করে না। তো বাস্তবত রূপ গোস্বামী এটি বলেছেন যে অন্য ভিলাদিতা শূন্য জ্ঞান ও কর্ম অবাসিত। তো ভক্তিকে কখনো জ্ঞান আর কর্ম প্রভাবিত করতে পারে না বা করা উচিত নয়। সেই জন্য চৈতন্য চৈতন্যতে বলছেন যে ইহা হইতে না কৃষ্ণ ভক্তি কইলে সর্বকর্ম কৃত হয়। তো অনেকেই পণ্ডিতরা মনে করেন কেন আমরা দেবদেবীর পূজা করব না, তো যদি গাছের ডালপালা জল দেওয়া হয় তাহলে গাছটা কি বাঁচবে, আর কানে নাকে চোখে খাবার দেওয়া হলে এগুলি ইন্দ্রিয়ের বিড়ম্বনাই হবে, তাতে জীব বা মানুষ বা দেবতা কখনো সন্তুষ্টি লাভ করতে পারবেন। সেরকম ভাগবতম ১১ স্কন্ধে বলা হয়েছে যে দেবর্ষি ভূতাপ্ত নৃণাং পিতৃণাং ন কিঙ্কর নাইমরিচ রাজন সর্বাত্মনা য শরণ্যং শরণ্য গত মুকুন্দ পরিহিতং কর্তম, যিনি সকলে আশ্রয় প্রদাতা মুক্তি প্রদাতা মুকুন্দ, তিনারা যারা ইনার ভক্তির আশ্রয় গ্রহণ করেছেন তাদের আর কোনো দেবদেবী মুনিদেশী আত্মীয় স্বজন পূর্বপুরুষদের প্রতি আর কোনো ঋণ থাকে না। আমাদের কাছে এমনি অনেকেই আসেন পূর্ব এখন শ্রাদ্ধ বাড়ি বা অনেক কিছু বিধানের জন্য, কিন্তু দেখুন এটি কোথায় বলা হয়েছে, এসবটি অনেক জায়গায় উল্লেখ করা হয়েছে। এটি গীতা অনেক ভাগবত ১১ স্কন্ধে আছে, গীতায় জয় রাধা মাধব অষ্ট সখী কী পঞ্চতত্ত্ব কী হয়েছে হরে কৃষ্ণ। তো যদি মুকুন্দের আশ্রয় নেয় বা সেবা করে ভক্তি করে তাহলে আর কোনো অন্যান্য দেবদেবীর
পূজা করার প্রয়োজন হয় না। তো প্রভুপাদ এখানে উল্লেখ করেছেন, তক্তা সধর্ম চরণাম বুঝে হরি ভজন অপক্ষ তথে পথে তো যদি যথা ক অভূত অভূত অভৃত মিশা কিং প্রাপ্ত কথম বা প্রাপ্ত অভচতং সধর্মত। তো কেউ যদি ভগবানের সেবা করার জন্যে সমস্ত জড়জাগতিক কার্য পরিত্যাগ করে তিনি ভগবানের শরণাপন্ন হয়েছেন, সেবায় যুক্ত হয়েছেন, তাহলে তিনি যদি পতনও হয় তাহলে তার কোনো ক্ষতি হয় না, তাকে কোনো বিফল মনোরথ হওয়ার কোনো প্রয়োজন নেই। আর পক্ষান্তরে যিনি অভক্ত, তিনি যদি জাগতিক নৈমিত্তিক ধর্ম অনুষ্ঠানে মানে শুদ্ধভাবেও করেছেন, সে অভক্ত, তাহলে তার ফল কোথায়? তাতে কোনো লাভ হয় না। কেন এইরকম দৃষ্টান্ত ভাগবতম ইতিহাসে অনেক রয়েছেন। আমরা দেখেছেন যে যুবাবস্থায় জড়ভরত মহারাজ ভরত তিনি বনে গিয়েছিলেন ভজন সাধন করার জন্যে, স্ত্রী পুত্র সংসার হৃদয়গ্রাহী স্ত্রীকে পরিত্যাগ করে উত্তম শ্লোক লালসা উত্তম শ্লোকের ভগবানের কৃপালাভের অভিলাষে তিনি বনে গিয়েছিলেন। তো সেখানে যে তিনি ভজন করতে করতে তিনি অন্তিমে একটা হরিণ শিশুর প্রতি আকৃষ্ট হয়। তো হরিণ শিশুর আকৃষ্ট হওয়ার ফলে অন্তিমে তিনি হরিণকে চিন্তা করতে করতে সে দেহত্যাগ করেন। পরে জন্মে তিনি একটি হরিণ দেহ লাভ করেন, কিন্তু তিনি একটুকু ভগবানের কথা বিস্তৃত হয় না, যদিও শরীরটা পরিবর্তন হয়েছে। তিনি তার ভজন কার্য চালিয়ে গেছেন, বলছে না ভগবানের সেবা ব্যর্থ হয় না, অক্ষয় চিন্ময় অব্যয় দৃশ্য শাশ্বত, তার ভজন ঠিকভাবে চলছে। সে যে কেউ যদি পতন হয় ভক্তি করতে করতে তাকে তার কোনো ভয় নাই বা বিপুল মনোরথ হওয়ার কোনো চিন্তা নাই। তো তিনি আবার পরবর্তীকালে এই জলভরত নামে পরিচিত হয়ে তিনি আমার সম্পূর্ণ ভগবতী যার নাম অনুসারে এই ভারতবর্ষ নাম হয়েছিলেন। তো সেইরকম আমরা অনেক আছে দেখতে পারেন যে দেবাদিদেব মহাদেবের চরণে অপরাধ করে চিত্রকেতু রাজার অপরাধ হয়েছিল। তো শিব পার্বতীকে তার পাশে বা জানুতে রেখে ভাগবত কথা বলছিলেন, বড় বড় মুনি ঋষিরা শ্রবণ করছিলেন, উপরে চিত্রগুপ্ত স্বর্গে আরোহণ করতে করতে দেখলেন এইরকম অবস্থা। তিনি হাস্য করলেন, তার হাসির যুক্তি আছে, তার ক্ষমতা আছে, এবং পার্বতী যাকে অভিশাপ দিয়েছিল এই অভিশাপ খণ্ডন করার তার শক্তি ছিল, কিন্তু বৈষ্ণব তিনি এই অভিশাপ খণ্ডন করলেন না। তিনি বিত্যাসুর অসুর রূপে জন্মগ্রহণ করলেন, কিন্তু সেই অসুর রূপে থাকাও তিনি শঙ্করসনের সেবায় নিযুক্ত ছিলেন, কিন্তু তাতে তার কোনো অসুবিধা নেই, বরং আরও বেশি করে ভজন করতে সুবিধা হয়েছিল। তো দেখুন সেই চিত্রকেতু রাজা বিত্যাসুর হয়েও তার ভজনের কোনো অসুবিধা নেই। সেই জন্য গীতা এখানে এখানেও বলেছেন আর সেই তাৎপর্য বলেছেন স্বল্পমস্য ধর্মস্য ত্রায়ত ভয়াবহ। তো মহাভয় মৃত্যু ভয় থেকে ত্রাণ করতে পাওয়া যায়। সেরকম আমরা দেখি আপনারা দেখছেন যে অজামিল বাল্যকালে খুব ভক্তিপ্রিয় ভজন কার্য সমাধান করেছিলেন। সমাধান করার পরে যিনি তিনি বনে গণে গমন করলেন তার বাবার নির্দেশে কিছু ফুল বা কাস্ত সংগ্রহ করার জন্যে। তারপরে সে বেশ্যার প্রতি আসক্তি হয়ে তার পতন হয়। পতন হলেও কিন্তু অন্তিমে যেহেতু বলছি ভগবান তাকে রক্ষা করেন, তখন অজামিল অন্তিমে তার ছেলের নাম নারায়ণ রেখে সে নারায়ণ নারায়ণ নাম উচ্চারণ করতে করতে তিনি ভগবানের কৃপা লাভ করেছিলেন। কেন আগে তিনি অনেক ভজন করেছিলেন, কিন্তু কেউ নিরাশ হবেন না, ঘাবড়ে যাবেন না, একা কেউ ছেড়ে ইস্কন থেকে পালিয়ে যাবেন না। কেননা প্রভুপাদ সেইরকম কৃষ্ণকে প্রদান করেছেন, কেননা এরকম নরোত্তম ঠাকুর তার প্রেমভক্তি চন্দ্রিকায় বলেছেন যে সাধু সঙ্গে কৃষ্ণ সেবা না পুজিব দেবী দেবা। দেখুন আমি নিন্দা করছি না ওনার প্রতি, অপরাধ হবে তারা বৈষ্ণব,
এটা নরোত্তম ঠাকুর বলছেন, না পুজিবে দেবী দেবা ইয়া ভক্তি পরম কারণ, এইটাই হচ্ছে ভক্তির পরম। সাধু সঙ্গে কৃষ্ণ সেবা করতে হয়, আর দেবী দেবা পূজার কোনো প্রয়োজন নেই। আমাদের ভক্তরা এখন আবার অনেকেই মেতে উঠেছে, যাই হোক ক্ষমা করবেন যদি বেশি বলি থাকি, তো এগুলো দরকার নেই, আমরা জানি গাছের গোড়া কোথায়। আবার অন্য জায়গায় ওই ইয়াতে বলছেন, ওই প্রেমভক্তি চন্দ্রিকায় বলছেন, ভাগবত শাস্ত্র মর্ম নববিদ্যা ভক্তি ধর্ম সদাই করিব সুসংবন সুশবন, মানে ভাগবত ধর্ম, ভাগবতী হচ্ছে সমস্ত শাস্ত্রের মর্ম এবং নবদাভিক্তই ভক্তি হচ্ছে ধর্ম, এগুলিকে আমাদের খুব দৃঢ়ভাবে সেবা করা উচিত। অন্য দেবাশ্রয় নাই তোমারে কইয়ে ভাই, এই ভক্তি পরম কারণ। বলছেন বারবার করে নরোত্তম ঠাকুর যে আমাদের ভাই সম্বোধন করছেন, যে এটি হচ্ছে পরম কারণ, কি ভাগবত শাস্ত্র, এটি হচ্ছে সমস্ত শাস্ত্রের মর্ম। আর নবদেবিত ভক্তি সবসময় আপনার করছেন, শ্রবণ কীর্তন এখানে এসেও করছেন, যারা করছেন নিশ্চিতভাবে তারা গুরুদেবের কৃপা লাভ করবেন, রাধা মাধবের কৃপা লাভ করবেন। তো ভাগবত বলছেন এখানে দেবতারাও ভগবানের শক্তিতে মুজ্জন্তি, মানে মোহাচ্ছন্ন হয়, তেজ তেনে ব্রহ্মা হৃদয় আজি কবি মুজ্জন্তি যৎসুরে, দেখুন এখানে মুনি ঋষি যাও, আর এই বৈদিক জ্ঞান ভগবান কৃষ্ণ ভাগবত আদিতেই প্রথমেই বলছেন, এই বৈদিক জ্ঞান ভগবান কৃষ্ণ প্রথমে আদি সৃষ্টিজি ব্রহ্মার হৃদয় প্রদান করেছিলেন, এবং তাতে দেবতারাও মুজ্জমান হয়। তেজবারে মৃদং যথা বিনিময় যত্র তিসর্গ মিশা, তারা কীরকমভাবে মহাচ্ছন্ন হয় না, যেমন আগুনে জল দর্শন হয় জলে মাটি দর্শন হয়, সেইভাবে তারা মহাচ্ছন্ন হয়। কিন্তু ভগবান কৃষ্ণ তিনি তো বলছেন তিনি মায়াতীত চিন্ময়, তিনি এই বিশ্বজগৎ সৃষ্টি করলেও সত্য বলে অলিক হলেও সত্য বলে প্রতিমা হয়, কিন্তু তার দ্বারা ভগবান তিনি মোহিত হন না, তাকে আমি ধ্যান করি তিনি হচ্ছেন কেন না পরম সত্য। আমরা পরম সত্যের কথায় আলোকে যে ভাগবত আমি শুরুতেই বলছেন, তো আমরা যদি অন্যান্য দেবদেবীদের সেবা পূজার কিছু ফল আমরা দেখি তাহলে আমরা লক্ষ্য করতে পারি, এই জড়জগতে বড় বড় রাজা মহারাজা কারা ছিলেন, অসুর কারা ছিলেন, রাবণ কংস হিরণ্যক্ষ হিরণ্যকশিপু, তো হিরণ্যকশিপু কার সেবা করছিলেন, ব্রহ্মার। তো দেখুন ব্রহ্মার থেকে কত বর আদায় করেছে কায়দা করে, কিন্তু সেই ভগবান যেহেতু সরাট, হ্যাঁ বলছে না জন্মাদস্য যত্ন দেয় দ্বিতীয় শুধু চাষ অভিজ্ঞ সরাট, ভগবান তিনি সর্বতভাবে জ্ঞান সম্পন্ন অবগত এবং তিনি সরাট, কারণ নিয়ন্ত্রণাধীন নয়। তো এই সরাটকে এই হিরণ্যকশিপু নিয়ন্ত্রণ করতে চাইছেন, বলছে ভগবানের বা ব্রহ্মার কোনো সৃষ্টিজীব আমাকে ধ্বংস বা হত্যা করতে পারবে না, তো সমস্ত লিস্ট পরিবর্তন করায়ও করেও ভগবান নরসিংহ রূপ হয়ে হিরণ্যকশিপু বধ করলেন বা ধ্বংস করলেন। তাই দেবতাদের সেবা করে কী ফল, সেরকম রাবণ কংস তারা শিবের উপাসক, শিবে অনেক লোক শিবকে ভগবান বলছেন, দে আদিদেব মহাদেব পরম বৈষ্ণব বৈষ্ণব অনেক যথাসম্ভব, তো তার সেবা করছিলেন রাবণ, তো রাবণে দেখুন এত বড় সোনা লঙ্কা ছাড়কার হয়ে গেল, আর রাবণ কী করতেন তার ভয়ে সমস্ত দেবতারা তার প্রধানত হচ্ছে বায়ু সময় মতন হাওয়া দিত, ইন্দ্র সময় মতন বৃষ্টি দিত, এমনকি নারদ মুনি বলছেন আমিও সময় সময় তার ভয়ে তার গুণকীর্তন করতাম। তো যাই হোক, তো এত কিছু শক্তি থাকা সত্ত্বেও তারা অন্তিমে ভগবান রামচন্দ্রের মনুষ্যের হাতেই দেহ ধারণ করলেন। তো এখানেও ভগবান মৎস্যরূপে সত্যব্রত এবং অন্যান্য দেবতাকে রক্ষা করলেন, কেননা যে শঙ্করসন আর মৎস্যাদি
তার দুই রূপ, ভেদরূপ তার শঙ্করসন পুরুষাবতার, মৎস্যা লীলা লীলাবতার, মানে শঙ্করসন পুরুষাবতার এবং মৎস্য লীলাবতার এবং পুরুষাবতার শঙ্কর মহাশঙ্করসন থেকে কারণদাস বিষ্ণু, গর্ভদাস বিষ্ণু, অক্ষরদাস বিষ্ণুর প্রকাশ হয় এবং তার অনেক মৎস্যের দিক থেকে অনেক লীলাবতার প্রকাশ হয়, মৎস্য, নৃসিংহ, বামন, কূর্ম, এরকম অনেকেই 25 জন লীলাবতার আছেন, আদি মৎস্যাদি বলেছেন। সেই অবতারদের লীলা কথা শুনতে চেয়েছেন সুখদেব পরীক্ষিত মহারাজ, সেখানে বলা হচ্ছে। তো আর কম মিনিট আছে, আচ্ছা তো এখন এক ঝুলন চলছেন আমাদের। তো ঝুলনের আনন্দ বৃন্দাবন চম্বুতে কবি কর্ণপুর অনেক সংস্কৃত ভাষায় লিখেছেন। তো আমি একটি পুরুষোত্তম মহারাজের গ্রন্থ থেকে একটা ঘটনা মনে আছে, সেটা আমি উপস্থান করছি। সেই ঘটনাটা হচ্ছে যে ঝুলন উৎসবে ললিতা শ্রীকৃষ্ণ, তো একসময় নারদ মুনি পরম ভক্ত, তিনি সবসময় তিনি রাধারানীকে দর্শন করতে যেতেন। দর্শন করার পর এমনি কিছুদিন যাতায়াত করার পর ভগবান কৃষ্ণ নারদ মুনিকে বলছেন, দেখো রাধারানী, তুমি নারদ মুনির সঙ্গে বেশি সম্পর্ক স্থাপন করবে, তিনি গণ্ডগোল লাগাতে পটু ওস্তাদ, আমাদের মধ্যে দুজনকার মধ্যে উনি গণ্ডগোল সৃষ্টি করতে পারে বা বিবাদ সৃষ্টি করতে পারে। তখন রাধারানী বলছেন, আমাদের মধ্যে বিবাদ সৃষ্টি করতে পারে, এত আমাদের ঘনিষ্ঠ সম্পর্ক, বলছে হ্যাঁ সাবধান করলাম, কিন্তু রাধারানী তো তো এই কথার গুরুত্ব দেয় নাই, গ্রাহ্য করে নাই। তো নারদ মুনি তার বিড়া বাজনতন করতে করতে বিশ্বব্রহ্মাণ্ড সমস্ত জীবের খবরাখবর ভগবানের কাছে যোগায়, গান কীর্তন করতে করতে একদিন তিনি কী করছেন, আর এই কুণ্ডগুলি হচ্ছে এখনও যদি দৃশ্য নাই, কিছু কিছু কুণ্ড দৃশ্য আছে, ওই কুণ্ডগুলি হচ্ছে রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডের চারিপাশে। তো অনেকেই সমাগত হয়েছেন প্রত্যেকেই, ওই এটা হচ্ছে ললিতা কুণ্ডের পাশেই ঝুলন যাত্রা হবে। তো নারদ মুনি জিজ্ঞেস করছেন, আচ্ছা তোমাদের এত এখানে ভিড় জমেছে, কি উৎসব? না এখানে ঝুলন উৎসব হবে। ও তাই, তাহলে ঝুলন উৎসব, ঝুলন উৎসব কীরকম দেখি? না রাধারানী আসে নাই, এখন কী করে ঝুল, সবাই অপেক্ষা করছে, সখীরা এবং কৃষ্ণ সকলে অপেক্ষা করছেন। তখন নারদ মুনি বলছেন, যখন ওই কীর্তন করতে করতে গেছেন, যে নারদ মুনি গানে খুশি হয়েছে, কৃষ্ণ বলছে তোমাকে একটা আমি বর দিতে চাই। তো নারদ মুনি বলছে, ভাই ঠিক আছে, কিন্তু এই বরটা আমি ঠিক সময় মতন চেয়ে নেব। কিন্তু এইখানে যখন এসছেন তখন আর না, ভগবান বলছেন হ্যাঁ ঠিক আছে। তো এখানে যখন এসছেন ঝুলন উৎসবের কাছে, তখন ভগবানকে বলছেন, প্রভু আপনার কাছে একটা আমার বর প্রার্থনা আছে। বলছে হ্যাঁ বলো বলো বলো, কী বর লাগবে? না আমার বর হচ্ছে যে আমার ইচ্ছা হচ্ছে ললিতা দেবী আপনার সঙ্গে একবার ঝুলন উৎসব করুক। তখন ললিতা দেবী চায় না, সখীরাও তো চায় না, উৎসাহ নাই, কিন্তু সকলের অনুরোধে রাধারানী এই কৃষ্ণ ওই ললিতাকে তার পাশে বসিয়ে ঝুলন উৎসব করছেন। তো ইত্যবসরে নারদ মুনি আস্তে আস্তে ওখান থেকে পালিয়ে গেছেন। রাধারানী আর নারদ মুনির একটা ছিল, সব জায়গায় পাসপোর্ট ছাড়পত্র আছে, কোনো অনুমতি লাগে না। আর রাধারানী তখন সজ্জিত হচ্ছেন। তখন নারদ মুনি, কী করছো রাধারানী? না এই ঝুলন হবে তার জন্যে সাজছি। ও তুমি সাজছো? আর ওখানে তো আমি তো ললিতাকে দেখে আসলাম, সে তো ঝুলনে ঝুলছে। হ্যাঁ কী বলছো তুমি, আমার বিশ্বাস না। তাহলে তুমি নিজে যেয়ে দেখো। তো ললিতা দূর থেকে তাকিয়ে দেখছে, হ সত্যি। তো উনি অভিমান করে একটা কুঞ্জে তিনি মান করে আছেন, ক্রন্দন করছেন। কৃষ্ণ দেখছেন, মানে ঝুলন হয়ে গেছে, কৃষ্ণ দেখছেন এখন রাধারানী আসছেন না। কৃষ্ণ দেখছেন তখন কী ব্যাপার, ব্যাপারটা কী হলো? তখন কৃষ্ণ দেখছে, আরে নারদ মুনি নাই, বলছে ইনি তো ওস্তাদ পটু এইসব করার জন্যে,
ওরই কাছে, উনি তখন রাধারানীর কাছে, রাধারানী তখন তার মানের কথা যা বলছে, তোমার আর কী দরকার আমাকে, তোমার তো ললিত সখী আরও সক্রিয় আছে। বলছে না না, তুমি বুঝতে পারছ না, তোমাকে বলেছিলাম না নারদ মুনির সঙ্গে বেশি সম্পর্ক রাখবে না, তুমি কিন্তু তখন আমার কথা গ্রাহ্য করো নাই, দেখলে ফলটা এখন কী হচ্ছে। তখন দুজন হেসে আবার ঝুলন করে এবং উৎসব করে ফিরে যায়। জয় রাধা মাধব কি, ঝুলন যাত্রা কি, শিল প্রভুপাদ কি, গুরু মহারাজ কি, শ্রীমদ ভাগবতম কি, সমবেত ভক্তবৃন্দ কি, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি।